বেহাল সড়ক দিয়ে ভোগান্তি নিয়ে চলাচল করছে মানুষ, কোনো কোনো স্থানে হেঁটেও যাতায়াত করা কষ্টের কাজ। গত ২০ বছরের মধ্যে বেশ কয়েকবার বন্যার কারণে ২৬ কিলোমিটার দীর্ঘ ও ১৮ ফুট প্রস্থের সুনামগঞ্জের নিয়ামতপুর তাহিরপুর সড়কের ৯ কিলোমিটার অংশ ও সাজনা সেতু ক্ষতিগ্রস্ত হয়। ২০০৪ সালে আবোয়া নদীর ওপর ১৩৫ মিটার দীর্ঘ ও ৭.৫ মিটার প্রস্থের সেতু নির্মাণ শুরু হয়। এক যুগ পর নির্মাণ কাজ শেষ হলেও সংযোগ সড়ক না হওয়ায় দীর্ঘদিন ব্যবহার করতে পারেনি স্থানীয়রা। সম্প্রতি সড়কটির কাজ শেষ করতে আবারও প্রকল্প হাতে নেওয়া হয়। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় নেওয়া হয়েছে সংযোগ সড়কে সিসি ব্লক, রিটার্নিং ওয়াল, টু ওয়াল, গার্ড ওয়াল, ঢেউ প্রবণ অংশে প্রোটেকশন ওয়াল তৈরির উদ্যোগ। এলাকাবাসীর অভিযোগ, সরকারের অবহেলার কারণে দীর্ঘদিনেও সড়কটি যানবাহন চলাচলের উপযোগী হয়নি। রাস্তাঘাট ভাঙ্গা, এরপরে আপনার কোনো ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। আর যদি সম্পূর্ণ সুন্দরভাবে করা হয় তাহলে আমরা এদিকে যাতায়াত করতে খুবই সুবিধা হইব। প্রায় 4টি উপজেলার এই ফতেপুর ইউনিয়ন হয়ে সুনামগঞ্জ সদরের সাথে সরাসরি সড়ক যোগাযোগ স্থাপন হবে। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের অভিযোগ, স্থানীয়দের মতবিরোধের কারণে কাজ করতে সমস্যা হচ্ছে। কুচক্র কিছু লোক তারা আর কি বাঁধটা ভেঙে দিয়ে এই ক্ষতি করছে। তারা চায় না আর কি যে এলাকার কাজটা হোক। আগামী জুনে এই সড়ক ও সেতু চালুর আশ্বাস দিয়েছে সড়ক বিভাগ। যেহেতু নদীর তলদেশ থেকে ডাইরেক্ট কোনো ড্রেজিং করা হয় নাই, এটা শুধুমাত্র যেটা দূরবর্তী স্থান থেকে যে ক্যারিং করা হচ্ছিল এটা ডাম্পিং করা হয়েছে। তো কাজে এইখানে ব্রিজের ওই ধরনের কোনো হুমকি বা ক্ষতির কারণ নেই। সড়ক বিভাগের তথ্য মতে নিয়ামতপুর তাহিরপুর সড়কের ক্ষতিগ্রস্ত ৯ কিলোমিটার অংশের কাজ চলছে পুরোদমে। নতুন প্রকল্পে ব্যয় ধরা হয়েছে ৩৫ কোটি টাকা। সময় সংবাদ, সুনামগঞ্জ।